Hi friends, welcome to our new video. Don't forget to like, share and subscribe. কুমড়ো পটাশ সুকুমার রায়। যদি কুমড়ো পটাশ নাচে খবরদার এসো না কেউ আস্তাবলের কাছে। চাইবে না কো ডাইনে বায়ে, চাইবে না কো পাছে, চার পা তুলে থাকবে ঝুলে হট্টমূলর গাছে। যদি কুমড়ো পটাশ কাঁদে খবরদার খবরদার, বসবে না কেউ ছাদে, উপুর হয়ে মাচায় শুয়ে লেপ কম্বল কাঁধে, বেহাগ সুরে গাইবে খালি রাধে কৃষ্ণ রাধে। যদি কুমড়ো পটাশ হাসে থাকবে খাড়া একটি ঠ্যাঙি রান্নাঘরের পাশে, ঝাপসা গলায় ফার্সি কবে নিঃশ্বাসে ফিস ফাঁসে, তিনটি বেলা উপোস করে থাকবে শুয়ে ঘাসে। যদি কুমড়ো পটাশ ছোটে সবাই যেন তড়বড়িয়ে জানলা বেয়ে ওঠে, হুকত জলে আলতা গুলে লাগায় গালে ঠোঁটে, ভুলেও যেন আকাশ পানে তাকায় না কেউ মোটে। যদি কুমড়ো পটাশ ডাকে সবাই যেন সামলা এটে গামলা চড়ে থাকে, ছিচকি শাকের ঘণ্ট বেটে মাথায় মলম মাখে, শক্ত ইটের তপ্ত ঝামা ঘষতে থাকে নাকে। তুচ্ছ ভেবে এসব কথা করছো যারা হেলা, কুমড়ো পটাশ জানতে পেলে বুঝবে তখন ঠেলা, দেখবে তখন কোন কথাটি কেমন করে ফলে। আমায় তখন দোষ দিও না আগেই রাখি বলে, দেখবে তখন কোন কথাটি কেমন করে ফলে, আমায় তখন দোষ দিও না আগেই রাখি বলে। হুকো মুখো হ্যাংলা সুকুমার রায়। হুকো মুখো হ্যাংলা বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই দেখেছ, নাই তার মানে কি কেউ তাহা জানে কি, কেউ কবু তার কাছে থেকেছ। শ্যামা দাস মামাতার আফিংয়ের থানাদার, আর তার কেউ নেই এছাড়া, তাই বুঝি আকাশে মুখখানা ফ্যাকাশে বসে আছে কাঁদো কাঁদো বেচারা, থপ থপ পায়ে সে নাচতো যে আয়েসে, গাল ভরা ছিল তার ফুর্তি, গাইতো সে সারাদিন সারে গামা টিম টিম আহ্লাদে গদ গদ মূর্তি। এই তো সে দুপুরে বসে ওই ওপরে খাচ্ছিল কাঁচকলা চটকে, এর মাঝে হলো কি মামা তার মলো কি, অথবা কি ঠ্যাং গেল মোটকে। হুকো মুখো হেঁকে কয় আরে দূর তা তো নয়, দেখছ না কিরকম চিন্তা, মাছি মারা ফোন দিয়ে যত ভাবি মন দিয়ে ভেবে ভেবে কেটে যায় দিনটা, বসে যদি ডাইনে লেখে মোর আইনে এই লেজে মাছি মারি ত্রস্ত, বামে যদি বসে তাও নহি আমি পিচ পাও এই লেজে আছে তার অস্ত্র, যদি দেখি কোনো পাজি বসে ঠিক মাঝামাঝি কি যে করি ভেবে নাহি পাইরে, যদি দেখি কোনো পাজি বসে ঠিক মাঝামাঝি কি যে করি ভেবে নাহি পাইরে, ভেবে দেখি একই দায় কোন লেজে মারিতায়, দুটি বই লেজ মোর নাই রে, ভেবে দেখি একই দায় কোন লেজে মারিতায়, দুটি বই লেজ মোর নাই রে। হুকো মুখো হ্যাংলা বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই দেখেছ, হুকো মুখো হ্যাংলা বাড়ি তার বাংলা, মুখে তার হাসি নাই দেখেছ। নমস্কার।